গুড মর্নিং সখীরা, আশা করছি আমার সব সখীরা সবাই খুব ভালো আছো। আমি আজকে আমাদের বাড়ির কালী ঠাকুরের ফটো দিয়ে শুরু করলাম, কারণ আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা। তো আমাদের বাড়িতে মাঘী পূর্ণিমাতে বাৎসরিক পুজো হয়, তোমরা জানো। এই গেল আগের বছরও আমি ভিডিও দিয়েছিলাম, কিন্তু এবছর কিছু কারণবশত আমাদের বাড়ির এবছর বাৎসরিক পুজোটা হবে না। তার জন্য আমরা যাইও নি, নাহলে যেতাম পুজোতে। তো তোমরা ফুল ভিডিওটা দেখলে জানতে পারবে কেন হবে না। আর এটা হচ্ছে তারাপীঠের তারা মা। ঠাকুর সবাইকে গুড ভালো ইভিনিং রাখুক। সখীরা। তো আজকে হচ্ছে মাঘ পূর্ণিমা, মাঘ মাসের পূর্ণিমা। তো আমার আজকে খুব মন খারাপ। কেন বলো তো? আমাদের বাপের বাড়িতে আজকে কালী পুজো, কিন্তু আমি যেতে পারিনি, কারণ কালী পুজোটাও হবে না। কালী পুজো হবে না বলেই আমি যাইনি। আমি চঞ্চল মেয়ে, কালী পুজো হলে হয়তো যেতাম। কিছুদিন আগে আমার জেঠু মারা গেছিলো, তোমরা জানো তো। 1 বছরও হয়নি, তো তবুও পুজোটা হতো। কিন্তু এখনো 1 মাস হয়নি আমার জেঠিমা মারা গেছে। তো তার জন্য ধরো জেঠিমা তো আমাদের হবে না। ধরো এক এক মাস হয়ে গেলে হয়তো অন্য কাউকে দিয়ে করাতে পারতো, কিন্তু যেহেতু জেঠিমা 1 মাস হয়নি, মানে মারা গেছে, তার জন্য আর পুজোটা হবে না। তো গেল বছর পুজোতে গিয়ে খুব আনন্দ হয়েছিল, খুব মজা হয়েছিল, তোমরা দেখেছিলে। তো এই বছর তো আমার ছোট ভাইয়ের বউও আছে, কিন্তু হবে না পুজো। আর কি করা যাবে। তো আজকের দিনটা খুব ভালো, মাঘ মাসের মাঘী পূর্ণিমা, দিনটা খুব ভালো। আর তোমরা জানো যে আমার ওয়াশিং মেশিন এসেছে। তো ভাবছি কি, আজকে ওয়াশিং মেশিনটা তো আমার ধরো নতুনই, লাগানো টাগানো কিছুই হয়নি এখনও। মানে ইলেকট্রিক পয়েন্টই করা হয়নি। তো ইলেকট্রিক পয়েন্ট আসবে করতে। আজকে আসবার কথা ছিল, কিন্তু আজকে এখন আসেনি। তো জানি না আজকে আর আসবে কি না। তো আমি ভাবছি এখন একটু পুজো করে নেব ওয়াশিং মেশিনটা। তো পুজোটা করে নিলে তারপরে ইউজ করলে ভালো লাগবে। যে কোনো জিনিসই নতুন ঘরে আসলে একটু আগে ঠাকুর মানে পুজো করে নিতে হয়, তারপরে করলে বেশ মনটা বেশ ভালো থাকে। তো আমি এখন একটু ওয়াশিং মেশিনের পুজো করে নেব। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখি কবে নতুন চালাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি তো খুব ভালো লাগছে। একদিকে মন খারাপ, যেতে পারিনি, কিন্তু আবার একদিকে হচ্ছে আজকে ধরো ভালো একটা দিনে ওয়াশিং মেশিনটা পুজো করব, সেটাও কিন্তু যেতে পারিনি। গেলে সবার সঙ্গে দেখা হতো, আনন্দ হতো। ছোট্ট আমাদের গিনিকে দেখতে পেতাম, আমার দাদার মেয়েটাকে। তো এখন অনেক দিন হয়ে গেল। এই মার্চ মাস আসলে 1 বছর হয়ে যাবে আমরা বাড়ি যাইনি। তো যেতাম, একটু দেখা সাক্ষাৎ হতো সবার সঙ্গে, কিন্তু হলো না। কি করব। তো দেখি সন্ধে হয়ে গেছে, চলো একটু পুজো করে নেওয়া যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর কি বলো তো, আমি না এই 3 দিন ধরে হলো, তোমাদেরকে বলিনি, 3 দিন হলো আমরা হাঁটতে যাচ্ছি বিকেলবেলা। ঠিক 5টার সময় বেরিয়ে যাই, আধ ঘন্টার মধ্যে ফিরে চলে আসি। একটু অনেকটা দূরে যাই, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাব, একদিন শেয়ার করব তোমাদের সঙ্গে যে কতটা যাই। তো ঘুরে চলে আসি। আর চিত্রাঙ্গি খেলে এখানে। তো বেশ ভালো লাগে, মানে শরীরটা বেশ ফ্রি লাগে। এমনিতেই তো জানো চেহারাটা মানে কত স্লিম। তো যাই হোক, তো হাঁটলে টাটলে ভালো লাগবে, তার জন্য ভালো ভালো লাগে। মানে অসুবিধা কোনো কিছু হয় না, হাত পা ব্যথা ট্যাথা করে না। যাই হোক, টাচুট। হ্যাঁ, তো চলো পুজোটা করে নিই। ওম ভূর্ভুবঃ স্বঃ বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম গঙ্গেয়তায়বেতি সত্যা প্রতিপদা ব্রহ্মবলি ব্রহ্মবিদ্যুৎ তিষ্ঠানমূর্তি।
অর্ধমাত্রা চিদানন্দ ভগবান্দিরা আছেন পরমানন্দ দাত্তকে আনন্দ শান্তি শান্তি ওম নমঃ বিষ্ণু ওম নমঃ বিষ্ণু ওম দেবতা উত্তপ্ত দেবতা উমা বলে ভগবান তেতিশান মুক্তি অর্ধমাত্রা চিদানন্দ। তো দেখলে আমার পুজো হয়ে গেল। হ্যাঁ, ওই একটুখানি নিজে পুজো করে নিলাম সন্ধ্যাবেলা, আর চিত্রাঙ্গী ওখানে দাঁড়িয়ে। আর একটু ভালো লাগে বলো, সব জিনিসে নতুন আসলে একটু পুজো করে নেওয়া। তো আমি যেরকম পারি সেরকমভাবেই ঘরেই চেষ্টা করি, কারণ একটু ওই ধূপকাঠি প্রদীপ তারপরে কর্পূর জেলে স্বস্তিক এঁকে তো আমার মেশিনের পুজো হয়ে গেল। তো ইলেকট্রিকের ইয়েটা হয়ে গেলেই তবে মেশিন চালাবো, খুব মজা। তো এই হচ্ছে কথা। তো আজকে এইটুকুই করব, আর বেশি তোমাদের সঙ্গে আর বেশি এই ভিডিওটা বাড়াবো না। আর এর আগের ভিডিওটা কেমন লাগলো আমার, ওই ভ্যালেন্টাইন্স গিফট দেখলে তো, যে আজকে করলাম কি বলে পুজো করলাম, তো নিশ্চয়ই খুব ভালো লেগেছে তোমাদের। আর হচ্ছে কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেও আমার খুব ভালো লাগলো। আর এর আগেও বললাম যে আমার ভালো লাগছে না, কারণ বাড়িতে পুজো। তো ভালো দিনে মেশিনটা পুজো করতে পারলাম। আর হচ্ছে গিয়ে ঠাকুরকে এখান থেকে নমস্কার করি, আমাদের বাড়ির ঠাকুরকে। মা কালী আছে, তোমরা এর আগের ভিডিওতে আমার দেখেছো যে আমাদের বাড়ির পুজো কীরকমভাবে হয়, কিন্তু এবছর তা শেয়ার করতে পারলাম না। তো যেতে পারিনি, এটাই হচ্ছে মন খারাপ, আর কিছুই না। তো আজকের ভিডিওটা আমি এইটুকুই অল্প স্বল্প দিয়েই শেষ করব। তো আজকের মতন টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের বললাম যে আর ভিডিওটা বাড়াবো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো বললাম, কিন্তু এখন আমরা একটা ভালো স্পেশাল জিনিস খাবো, যেটা কি হচ্ছে চাট, পাপড়ি চাট। আমি ঘরেই ঘুগনি বানিয়েছি সকালে, আর মাছও নিয়েছিলাম, মাছের তরকারিও বানিয়েছি। তো ঘুগনিটা বানিয়েছি, তো ওর মধ্যেই তোমরা দেখতে থাকো কিভাবে আমরা পাপড়ি চাটটা খাচ্ছি। চাপ হয়ে গেছে, খুব চাপ হয়ে গেছে। এখন একটু গরম জল বসিয়েছি, গরম জলে একটু গরম জল দিয়ে করবো। তারপরে এই যে কিনেছি এখানে মক্কা, এই যে এগুলো দিয়ে গার্নিশিং করে আমরা খাবো। আর কিনেছি বড়ি, কিনেছি আজ মুড়িওয়ালা এসেছিলো, মুড়িওয়ালার কাছ থেকে মুড়ি অনেক দিন আসেনি, বড়ি কিনেছি। আর এই যে এটা কী বলে ওইটাকে, সেইটা কিনেছি, চাকলি, সেগুলো কিনেছি। এখন নিয়েছি দুটো প্লেটে ঘুগনি। এরপরে এটাকে বলে মক্কা, পাপড়ি আর কি, মক্কা দিয়ে দেবো। পড়ে যাচ্ছে, মক্কা যত দেবে তত ভালো লাগে। এগুলোকে ভেঙে ভেঙেও যায়। হ্যাঁ, ভেঙে ভেঙে ওই খেতে খেতে হয়ে যাবে, বেশি ভেঙে গেলে আবার হবে, অসুবিধা হবে। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ। এবার একটু সস দিয়ে দিচ্ছি, সসটাও দেখে দিতে হবে। করা হয়নি, চাটনি করা হয়নি টমেটোর, দুধ তেঁতুল আছে, করা হয়নি, ওই নিজেরা খেয়ে নি। সুন্দর, এই সস দিয়েই হয়ে যাবে। দেখো কি ইয়ামি ইয়ামি লাগছে, কাছ থেকে নিয়ে। তো দেখো এখানে আমাদের ইয়ামি ইয়ামি চাট রেডি হয়ে গেছে। আমি আর চিত্রাঙ্গী এখন এটাকে এনজয় করব। কিছু দুঃখ আছে মনে, সেগুলো ভোলাবো, আর কি করব বলো। আর হচ্ছে গিয়ে চঞ্চল আসলে তারপরে চঞ্চলকে দেব। চিত্রাঙ্গী খাচ্ছে, তো আমরা এটা এখন এনজয় করি, পাপড়ি চাট। চাও করেছি, চাটা একটু পরে খাবো, এখন এই পাপড়ি চাটটা খেয়ে এনজয় করি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা টাটা, বাই বাই, বাই বাই, গুড নাইট।